People have been hit by more than their fair share of extreme weather. That's the reality of life for so many people here, that their life is underwater. গিয়ে যখন দেখি না সবে জোয়ার পড়েছে, হালকা হালকা জল ঢুকছে, কি পিছন ফিরে দেখি না জল ততক্ষণে আমাদের পিছনে পর্যন্ত চলে গেছে। তারপরে আমরা সবাই কাঁদছি, কি করছি, আবার সবাই দৌড়াদৌড়ি করছে। খেতে পাচ্ছি না, থাকার জায়গা নেই, রাস্তার উপরে বসে আছি। তারপরে খেতেও পাচ্ছি না, নিজেরাও খেতে পাচ্ছি না, বাচ্চাদেরকেও কিছু খেতে দিতে পারছি না। এবং আমাদের বাড়ির পুরো এক গলা এক মুখ করে জল হয়ে গেছে। সেখানে মানে ঘর, আমার ওপারে ঘরও ভেঙে গেছে একদম। মানে 15 দিন জল দাঁড়িয়েছিল, আমরা থাকতে পারিনি, অন্যদের বাড়িতে আশ্রয় নিয়েছিল। We have created certain platform for these people. Rupantaran Foundation provided them livelihood support and support like seed, local variety of seed. আমরা পাড়া গাঁয়ের মানুষ তো, যে বাড়িতে পুকুরের মাছ, ঘরের চাল ডাল আলু পেঁয়াজ আমরা সব কিছুটাই আমরা বাড়িতে তৈরি করি। রূপান্তরণ আমাদের বন্ধু হিসাবে আমাদের পাশে, আমাদের হাত ধরেছে, আমাদের খুব মানে ওরা আমাদের আশ্বাস দেয়, আচ্ছা আপনারা চাষ করে দেখুন না। They can share some best practices and also they can build a support group, because climate change issues is not a gender neutral thing. আমরা যখন বেঁচে যখন আছি তো কিছু করব, আমরা এখান থেকেই করব।